আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। বরাবরের মতন হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে রিভিউ করব হচ্ছে কম বাজেটের মধ্যে একটি ভালো মানের সোল্ডারিং আয়রনের। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সোল্ডারিং আয়রনের বক্স। এই সোল্ডারিং আয়রনের ব্র্যান্ডটি আপনারা সবাই দেখতে পাচ্ছেন এবং এই সোল্ডারিং আয়রনের মডেল হচ্ছে V900। এখন আমি এই সোল্ডারিং আয়রনটিকে আনবক্স করব। এই সোল্ডারিং আয়রনটি হচ্ছে এটি চাইনিজ ব্র্যান্ডের, যা এই বক্সটির মধ্যে লেখা রয়েছে। তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সোল্ডারিং আয়রনটি। এটি হচ্ছে AC 220 ভোল্টের সোল্ডারিং আয়রন। এই সোল্ডারিং আয়রনটিকে পাওয়ার দেওয়ার জন্য রয়েছে 1 মিটারের চেয়ে লম্বা একটি কেবল। এই সোল্ডারিং আয়রনটিকে AC 220 ভোল্টে প্লাগ ইন করার জন্য রয়েছে একটি 2 পিন প্লাগ। এই সোল্ডারিং আয়রনের বডি অর্থাৎ হ্যান্ডেলটি হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের। আর রয়েছে একটি রাবার গ্রিপ। এই রাবার গ্রিপ থাকাতে এই সোল্ডারিং আয়রনটি ধরতে খুবই কমফোর্টেবল ফিল হয়। এটাই হচ্ছে এই সোল্ডারিং আয়রনের মেইন পার্ট, অর্থাৎ এখানে রয়েছে হিটিং এলিমেন্টটি। এই সোল্ডারিং আয়রনের টিপটি কিভাবে খুলতে হয় তা আমি আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। এই সোল্ডারিং আয়রনে রয়েছে সম্পূর্ণ কপারের একটি টিপ। হিটিং এলিমেন্ট হিসেবে এই সোল্ডারিং আয়রনটিতে ব্যবহার করা হয়েছে সিরামিকের একটি কয়েল। এখন আমি এই সোল্ডারিং আয়রনের টিপটি আগের মতো করে লাগিয়ে ফেলবো। এখন আমি এই সোল্ডারিং আয়রনটিকে AC 220 ভোল্টে প্লাগ ইন করব। প্লাগ ইন করার জন্য আমি এখানে ব্যবহার করছি এই সিরিজ টেস্ট বোর্ডটি। এই সিরিজ টেস্ট বোর্ডটি কীভাবে তৈরি করতে হয় তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে। সেই ভিডিওটি দেখার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই সোল্ডারিং আয়রনটি সম্পূর্ণভাবে গরম হতে কত সময় লাগে তা দেখার জন্য টাইমার অন করে নিব। দেখতে পাচ্ছেন এই সোল্ডারিং আয়রনটি সম্পূর্ণভাবে গরম হয়ে গেছে। আর এই সোল্ডারিং আয়রনটি সম্পূর্ণভাবে গরম হতে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় লাগে। এখন আমি এই সোল্ডারিং আয়রনটিকে টেস্ট করব। চলুন টেস্টগুলো দেখে নেওয়া যাক। আমার কাছে সেম ব্র্যান্ডের কপারের তৈরি একটি টিপ থাকায় টিপটি সোল্ডারিং আয়রনে লাগিয়ে পুনরায় টেস্ট করব।
few moments later. আশা করি এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে এই সোল্ডারিং আয়রনটি আপনার জন্য নেওয়া উচিত হবে কিনা। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে এই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, এবং এই ধরনের ইলেকট্রনিক্স, সায়েন্স এবং টেকনোলজি রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।